হাই ফ্রেন্ড, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ডলস হাউস। আপনারা নিশ্চয়ই এই ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। হাই ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? রাখি বন্ধনের দিন যে ভিডিওটা আপলোড করা হয়েছিল নিশ্চয়ই আপনারা দেখেছেন। সেই দিন আমার দিদি আমাকে যে গিফটটা দিয়েছিল আর আমি আমার দিদিকে যে গিফটটা দিয়েছিলাম সেই গিফটটা আমরা আজ আপনাদেরকে খুলে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা এই গিফটগুলো খুলবো, সেই কারণে আমি ফুলদানিটা এখান থেকে সরিয়ে নেব। দিদি, তুমি তোমার গিফটটা আগে খুলবে না আমি আমার গিফটটা আগে খুলবো? আচ্ছা, তুই আগে খোল না। দিদি, আমি তো ব্যান্ডটা খুলে নিয়েছি, এবার তুমি ছুরি দিয়ে আমার গিফটের প্যাকিংটা একটু খুলে দেবে? হ্যাঁ, দাঁড়া দিচ্ছি। আই এম সো এক্সাইটেড। কি আছে দিদি এর ভেতরে? খোল না, খুললেই দেখতে পাবি। ওই জিনিস থাকবে হয়তো, বলো দিদি। দিদি, এবার আমি খুলবো? হ্যাঁ, খোল না, খোল। এই তো এবার খুলে দেখবো। এবার দেখি কি আছে ভেতরে। দিদি, একটা জামা। এটা আমি পুরোটা খুলে দেখি। কি সুন্দর জামা, আমার খুব পছন্দ হয়েছে দিদি, থ্যাংক ইউ। তোর পছন্দ হয়েছে তো? এবার আমি আমার গিফটটা খুলি। হ্যাঁ দিদি, এবার তোমার গিফটটা খোলো খোলো। আমিও খুব খুব এক্সাইটেড। তুই আমাকে হেল্প কর না রে একটু, কি বড় গিফট। আমি হেল্প করব? আমার বক্সটাই তো তুমি খুলে দিলে। ঠিক আছে, আমি একটু একটু তোমার হেল্প করছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, কর না, কর। হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি ছুরি দিয়ে একটুখানি প্যাকিংটা কেটে দাও, তারপর আমি তোমাকে প্যাকিংটা একটু খুলে দিচ্ছি। হ্যাঁ, প্যাকিংটা আমি একটুখানি কেটে দিচ্ছি ছুরি দিয়ে। দাঁড়া দাঁড়া, তুই কি দিয়েছিস বলতো আমাকে? ভেতরে কি সব দেখা যাচ্ছে? খোলো না দিদি, খোলো না, তারপরেই দেখতে পাবে কি দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি খুলে ফেলি। কি আছে বলতো ভেতরে? জামা নাকি? দিদি খোলো না, খুললেই দেখতে পাবে। ও, কি সুন্দর দেখতে রে। হ্যাঁ দিদি, কালারটা কেমন হয়েছে? তোমার পছন্দ হয়েছে তো? হ্যাঁ, খুব ভালো কালার কিন্তু। রাখি বন্ধনের দিনকে আমরা দুজনকে যে দুটি গিফট দিয়েছিলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো ফর ওয়াচিং। বাই বাই, থ্যাঙ্কস ফর ওয়াচিং। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।